হ্যালো ফ্রেন্ডস। তো 200 ওয়াটের যে মেশিনটা আপডেট দিয়েছিলাম, স্টিরিও মেশিন সাবউফার সমেত, সেই মেশিনটা রেডি হয়ে গেছে। তারই ভিডিওটা নিয়ে এসেছি সাউন্ড টেস্টের জন্য। তো সবার প্রথমে বলবো, একটা কথা আগে বলে নিই, যেটা হচ্ছে এই মেশিনটার সাথে যে কানেক্ট আছে, দুটো 12 ইঞ্চি 200 ওয়াট করে বক্স কানেক্ট আছে। এখানে একটা আর ওইখানে একটা, দুটো বক্স কানেক্ট আছে। যদিও 200 ওয়াটের মেশিনে 400 ওয়াট লোড আমি দিতে কখনোই বলবো না, কারণ 200 ওয়াট মেশিনে 400 ওয়াট লোডটা বেশি হয়ে যায়। 200 ওয়াটের মেশিনে 250 ওয়াট লোড দিয়ে চালালেও কোনো প্রবলেম হবে না, এটা আগে ক্লিয়ার করে দিলাম। কারণ অনেক ভিডিওতে দেখি যে 100 ওয়াটের মেশিনে 500 ওয়াট লোড, 200 ওয়াটের মেশিনে 1000 ওয়াট লোড, 500 ওয়াট লোড দিয়ে চলছে। তো সেটা বলবো না কোনো দিন, কারণ মেশিনের ওয়াটটা নির্ভর করে বক্সের অনুপাতে। তো তাই জন্য আগেই ক্লিয়ার করে দিলাম যে এটা যে চলছে, এটা বেশি ওয়াট দিয়ে ওভারলোড দিয়েই চলছে। কোনো দিনই বলবো না যে 200 ওয়াটের মেশিনে 400 ওয়াট লোড দিয়ে চালাতে। 200 ওয়াটের মেশিনে 250-300 ম্যাক্স টু ম্যাক্স ঠিক আছে। তো আগে সাউন্ডটা শুনে নিই, তারপরে কিছু কথা বলবো। এটা হচ্ছে বেস, এটা ট্রেবিল, এটা মিড, এবার এই চ্যানেলটা শুনবো। এটা হচ্ছে বেস, এটা বেস, এটা হচ্ছে ট্রেবিল, এটা হচ্ছে মিড। এবার যেটা শুনবো হচ্ছে, এই চ্যানেলটা করা হচ্ছে সাবউফার প্লাস নর্মাল। আগে এটা চালাবো, এটা নর্মাল মোডে চলছে। এটাকে সাবউফার করতে গেলে এখানে একটা সুইচ আছে, এই সুইচটাকে তুলতে হবে। এটা সাবউফার মোডে চলছে। এখানে এর বেস অ্যাডজাস্ট করা যাবে, বাড়ানো কমানো। এটা বাড়ছে, ঠিক আছে। এর সাথে নর্মাল মোডটা চালানো যাবে। এটাকে নর্মাল করে দিলে নর্মাল হয়ে যাবে। এটা নর্মাল মোডে চলছে দুটোই। আবার একটা চ্যানেলকে সাবউফার করে দেওয়া যাবে, এটা তুলতে হবে। তো সাউন্ড টেস্টটা শুনলেন। আর বেটার সাউন্ড কোয়ালিটির জন্য অবশ্যই হেডফোন ইউজ করবেন। হেডফোন ইউজ করলে সাউন্ডটা কোয়ালিটি বেটার বোঝা যাবে, কারণ রেকর্ডিংটা ডাইরেক্ট মোবাইল থেকে হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার কাছে কোনো সাবউফার নেই, দুটোই 12 ইঞ্চি 200 ওয়াট করে 400 ওয়াটের দুটো স্পিকার ইউজ হচ্ছে। যখনই এটা সাবউফারে চলবে, তো আশা করি যে আরও বেটার হবে সাউন্ড কোয়ালিটিটা। তো তাই জন্যে এটাই বলবো যে কারো যদি এরকম মেশিন লাগে, দরকার পড়ে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে 6295756865। আমার অ্যাড্রেস হচ্ছে হাওড়া আমতা। তো অবশ্যই কোয়ারি থাকলে যোগাযোগ করবেন এই নাম্বারে। আর কেমন লাগলো মেশিনটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।